নমস্কার বন্ধুরা, ওম ভিডিও চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবারের ন্যায় বন্ধুরা, আজকেও আমি আরেকবার গ্রামের দৃশ্য নিয়ে বা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আর আজকে যে পরিবেশটি বা গ্রামের যে মনোরম দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে যে গ্রাম বাংলা চিরসবুজ ধান ক্ষেত, গ্রামের যে মেঠোপথ আর গ্রামের যে বাড়িঘর, সেখানকার যে মানুষজন, সেখানকার যে পরিবেশ, সেই পরিবেশে কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক রূপ। তো এই রূপগুলো দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি দেখার পর কোনো জায়গায় যদি মনে হয় যে আমি ভুল করেছি, সে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে এই ধরনের ভুল আমি আগামীতে না করি। আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন। আর দেখতে থাকুন বন্ধুরা ওম ভিডিও চ্যানেল। তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন, আশা করছি তাদের ভিডিওটি আমার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এতে করে আমরা উৎসাহ পাই বন্ধুরা আরও এই ধরনের নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের মেঠোপথ এবং গ্রামের বাড়িঘর দেখলেন, কিছু মানুষ নদীতে মাছ ধরছে। তো এইভাবেই আমি গ্রাম বাংলার যে প্রকৃতির যে সৌন্দর্য বা গ্রাম বাংলার ন্যাচারাল যে গ্রাম বাংলা বা
প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে থাকেন, তো আগামীতে আমি এইভাবেই আপনাদের জন্য এই গ্রামের রূপ বা গ্রামের সৌন্দর্য বা গ্রামের প্রাকৃতিক যে রূপ সেই রূপের দৃশ্য আমি এইভাবে আপনাদের সামনে তুলে ধরতে থাকবো। তো বন্ধুরা, সাথে থাকবেন, পাশে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, এইটুকুটা আশা রাখছি। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম বাংলার দৃশ্য ওম ভিডিও চ্যানেলের সাথে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান। তো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও আপনাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। আর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমি বুঝতে পারি যে আমার এই কাজগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, আশা রাখবো আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখাবে নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে বা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বা কোনো গ্রাম বাংলার অনুষ্ঠান নিয়ে। তো সেই সব দৃশ্যগুলো দেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন আর আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।